রেফ্রিজারেটর আগে শুধুমাত্র ব্যবহৃত হতো খাবার সংরক্ষণের জন্য, কিন্তু কালের পরিক্রমায় এসেছে পরিবর্তন, আর তাই রেফ্রিজারেটরে যোগ হয়েছে দারুণ সব অ্যাডভান্স ফিচার। আমি আনিশা হোসেন, আজ চলে এসেছি স্যামসাং স্মার্ট প্লাজায়, আর আপনাদের জানাবো স্যামসাং এর অ্যাডভান্স ফিচার সমৃদ্ধ 676 লিটার ধারণ ক্ষমতার RS74 মডেলের সাইড বাই সাইড রেফ্রিজারেটর সম্পর্কে। আমরা যদি এর এক্সটেরিয়র থেকে শুরু করি, সামনের দিকটা রয়েছে ওয়াটার অ্যান্ড আইস ডিসপেন্সার। এর সুবিধা হলো আপনি ডোর ওপেন না করেই ঠান্ডা পানি কিংবা আইস পেয়ে যাচ্ছেন খুব সহজেই, বাড়তি বোতল কিংবা কোনো ইনস্টলেশনের ঝামেলাই নেই। এর একটি স্পেশাল ফিচার হলো এর পাওয়ার ফ্রিজ বাটন। এই বাটনটি প্রেস করে আপনি খুবই অল্প সময়ের মধ্যে রিফ্রেশিং ড্রিঙ্কস, ককটেল অথবা আইসক্রিমের মতো ঠান্ডা ডেজার্টও পেয়ে যাবেন। এতে আরও রয়েছে পাওয়ার কুল ফিচার। রেফ্রিজারেটরে রাখা আপনার গ্রসারিজ কিংবা ডেইরি প্রোডাক্ট অনেকদিন পর্যন্ত ফ্রেশ রাখবে এর পাওয়ার কুলিং সিস্টেম। কাঁচা মাছ, মাংস অথবা মশলার গন্ধ যেন ফ্রিজে ছড়িয়ে দুর্গন্ধ সৃষ্টি করতে না পারে, তার জন্য এতে রয়েছে ডিওডোরাইজিং ফিল্টার। এই রেফ্রিজারেটরটিতে ব্যবহার করা হয়েছে বিদ্যুৎ সাশ্রয়ী অত্যাধুনিক প্রযুক্তির ডিজিটাল ইনভার্টার কম্প্রেসর, আর এই কম্প্রেসরে পেয়ে যাবেন 20 বছরের ওয়ারেন্টি। এই RS74 মডেলের রেফ্রিজারেটরটিতে রয়েছে স্পেস ম্যাক্স টেকনোলজি, যার ফলে আগের থেকে বেশি খাবার আপনি স্টোর করতে পারবেন, আর এর সিমলেস ডিজাইন আপনার কিচেন ইন্টেরিয়রকে দিবে এলিগেন্ট লুক। সো ডোন্ট বি লেট, visit your nearest Samsung Smart Plaza and make your life easier with free home delivery, free installation, 0% interest EMI ও সহজ কিস্তি সুবিধা। Samsung, experience the best.